এই যে দেখুন পিসিটি এসেছিল খাবার চাওয়ার জন্য। খাবার চেয়েটি এখন কি সুন্দর সে কেটে পড়ছে এখান থেকে। দেখুন এই পিসিটি কিভাবে এখান থেকে পালিয়ে যাবে সেই ধান্দায় আছে, তাই মুখটা অন্যদিকে ফিরিয়ে রেখেছে, সে এই দিকে তাকাতেই পাচ্ছে না। এই যে দেখুন ডাকছি তবু সে এদিকে তাকাচ্ছে না। আরেকজন ওই যে চাদরের পাশে ঘুমাচ্ছে চোখ বন্ধ করে। আর এই দেখুন খাটতেরা ঘাড় অন্য দিকে ফিরিয়ে বসে রয়েছে, এদিকে তাকাচ্ছেই না। যে এতক্ষণে সে মুখটা ফিরিয়েছে এদিকে, কানগুলো লাড়াচ্ছে একটু একটু, আর চোখ দিয়ে সব কিছু দেখছে। হ্যাঁ দেখুন সে সে কিছুই বলতে পারছে না, চুপচাপ করে কান দুটো লাড়াচ্ছে আর চুপচাপ এখানে বসে রয়েছে পিসি। ওই দেখুন উপর দিকে দেখাচ্ছে, এতক্ষণে সে একটু মেয়াও করলো। এখন চুপচাপ স্ট্যাচুর মতো বসে রয়েছে এখানে, আর রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে আছে। আর আরেকজন তো ঘুমিয়েই চলেছে, তার কোনো হুঁশ নেই, সে ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছে। আর সে কীভাবে এখান থেকে পালিয়ে যাবে সেই রাস্তা খুঁজে বেড়াচ্ছে। এই যে একটু একটু করে কীভাবে পালানো যায়, এই যে এক পা করে জানলার কাছে যাচ্ছে যাতে জানলা দিয়ে বেরিয়ে যাওয়া যায়, কিন্তু জানলাটি বন্ধ, তাই সে বেরোতে পারছে না। এখন দেখছে যে জানলাটি খোলা কিনা, তাহলে মুখটা বের করে সে এখান থেকে পালিয়ে যাবে, কিন্তু জানলা থেকে কিছুতেই সে বেরোতে পারছে না। এখন জানলা থেকে কিভাবে নিচে নামবে সেই ফোন দিয়ে আসছে। এখন এই যে জানলার ধরে টানাটানি শুরু করে দিল, কিভাবে জানলাটি খোলা যায়, কিন্তু তার কোন পরিকল্পনায় কাজে লাগছে না, তাই সে এখন পালিয়ে যাবে, নিচে নেমেই পালিয়ে যাবে। পিসি এদিকে আসো। এই যে একে আবার নিয়ে আসলাম, এখন চুপচাপ করে টেবিলের উপরে বসে রয়েছে, মন খারাপ করে কোন সময় সে পালিয়ে যেতে হবে, পালিয়ে যাবে। যে আরেকজন কান্না শুনে এসে পড়ল, এখন সে শুকতে শুকতে টেবিলের উপরে উঠবে। এখন চাদরটা শুকে নিচ্ছে। এই যে চাদর শুকতে শুকতে এখানে এসে পড়লো, আর ওটি পালিয়ে যাচ্ছে, আর সে এসে এখানে বসে পড়লো।